ormai c'è più male. L'unica cosa buona è che questa cosa è normale. Natalia. Vanno a vedere. No, quindi non vanno a vedere, ragazzi. Ce n'era, non era. Oh, ragazzi. আসসালামু আলাইকুম। আজকের বৃষ্টিতে দেখেন কি অবস্থা। কাতানিয়া পিয়াসা কালা, পিয়াসা দমো একেবারে তলায় গেছে। আমার রেস্টুরেন্টে পানি ঢোকার সম্ভাবনা বেশি। আমার রেস্টুরেন্টের পাশেই ঘটনা।